এই মজুমদার কায়োপ্র্যাকটিক। তো এই বদি ওনার বাড়ি বলেন? আমার বাড়ি নরসিংদী। নরসিংদীর কোন গ্রাম? নরসিংদী বুয়ারপুর। নরসিংদীর বুয়ারপুর থেকে উনি আসেন আজকেই। ওনার শোল্ডারের ব্যথা, হাতে ব্যথা করতো, দুইটা হাতে জিনজিন করতো, ব্যথা করতো এবং হাঁটু ব্যথা। এই হাঁটুর জন্য উনি 10 বছর পর্যন্ত কি আসন পাইতে বসতে পারেন নাই। এখন আজকে আমরা চিকিৎসা দেওয়ার পরে বসেন তো দেখি আপনি পারেন কি এটা তুমি বসেন। এখন এই বসাতে আপনার কোনো সমস্যা হচ্ছে না? সমস্যা হয় না, কোনো সমস্যা হয় নাই। তো এই যে আমরা যে একদিন আপনারা চিকিৎসা দিলাম, এই একদিনের চিকিৎসা কি আপনি খুশি? আমার ভালো লাগতেছে, খুশি, অনেক ভালো লাগতেছে। এর আগে আপনার ছেলের চিকিৎসা নিয়ে কি আপনি খুশি? ছেলেও বলছে আগের থেকে অনেকটা বেটার, ভালো লাগে। হ্যাঁ, ভালো লাগতেছে, মানে সে উন্নতির দিকে যাচ্ছে। তার 5টা সেশন কাজ চলে, তার 4টা সেশন কাজ চলে। আচ্ছা, যাই হোক, সর্বসাকুল্যে হলো ওনার হাঁটু ব্যথা। আমরা একদিনে ওনাকে আসন পেতে বসার সুযোগ করে দিয়েছি এবং উনি আজকে আমরা ছাড়পত্র দিয়ে দিব। আজকে চলে যাবেন উনি নরসিংদীতে। তো যদি সময় সুযোগ থাকে 2-3 মাস পর একবার এটা দেখাই দিবেন। ঠিক আছে। আচ্ছা, খুদা হাফেজ।